তুমি যে আমার যুগে যুগে আমি তোমারি চিরদিনই স্যার আমার জরিমানা 20 টাকা। আপু কিন্তু 20 টাকা দিয়েছে, কেউ কবেন না যে টাকা দিইনি। এই যে 20 টাকা পাওয়া গেছে। হ্যাঁ বাইরাও আবার সোজা করো, সোজা হাতে। হ্যাঁ আচ্ছা, মানুষ গাড়িতে গান যায় কি করে? আমি সারা জীবন মানে ড্রাইভাররা গান চালায়, গাড়িতে চালায় কি করে? আমার তো মাথা কাজ করে না, তো গানের দিকে স্যার গানের দিকে মন ছিল, জন্য ভুলে গেছে। বলছে গান চালালে, গাড়িতে চালালে ভুল হয়ে গেছে আমার, গানের দিকে মন ছিল। তাহলে তো আরো জরিবে না। রাস্তাঘাটের কত আকর্ষণ হবে, তখন তো আরো অ্যাক্সিডেন্ট বেশি করবে। তাই না কাটো? যাক 10 টাকা বেঁচে গেল। আমার এই যে হয়েছে, হ্যাঁ। এবার তারা যান যান যান, আরো যাবেন, আরো যাবেন, এখন না গানই করতে। এইবার হয়েছে, এবার বাইরে 10 টাকা বেঁচে গেল। ও পারবে না। আমার দিক টাকা আছে, আমার দিকে না স্যার, ওইটা টাকা ছিল। এখন না 21 টাকা করছিলাম এবার তোর বাপ নাই। স্যার উঠে গেছে, বেঁচে গেছে। সুন্দর চালাচ্ছে তো আল্লাহ। আপনিও পারবেন, আমি তো অনেকদিন আসি। এইটা তো আজকে আমরা করবো। আসছি। ও বলেছে হয়েছে মাঝে দিয়ে ডান ডান খাতে যাকে আমরা মোর সঙ্গী কাটাই না হ্যালো। কাটাই। হ্যাঁ খালি যাবেন। ভেরি গুড। আমি তো বাই করো, বাই অটো করো। দুটো শিখাই দেবো, কমপ্লিট 8,000 টাকা। ও মালিক ব্যাস, ব্যাস, কিছু ব্যাস। থাকে না। একদম পারফেক্ট। দিয়ে না কমাই দিয়ে হবে না, পারবে না, অসুবিধা নেই। আগের থেকে কথা বলে এবার। বলছেন এখন তো কাটায় আপনি, না। একটা শোনেন, দশরা এককাল দশর অন্য গাড়ি গেল ধরাটা না গেছে পুরো। এই গেছে পড়ে গেছে। হ্যাঁ, একটা পড়ে গেছে। আসেন দেখা যাক, যদি ভালোভাবে হয়ে যায় তো দিয়ে না, আর যদি একটু বেশি লাগে তাহলে তো আবার ব্যাস হ্যাঁ, 10 টাকা জরিমানা। ওই তো বলাটা মনে। এবার পড়লে কিন্তু স্যার জরিমানা দিব না, কারণ তার মানে ইচ্ছা করে ফেলবে। এবার প্রথম অর্ধেক দিতে হয়, ধরেন দেন প্রথম অর্ধেক
অর্ধেক অর্ধেক প্রথমে অর্ধেক এইবার দেবো না ওইবার দেবো না মানে কি তাহলে আরেকবার চালাবা না এদিকে আছে এই যে 20 টাকা স্যার এবার করবে আমি তো জানি না তুমি এবার ওই যে খেয়াল করো নি এইটাই তো জরিমানা দেখ আমি আর মানে নেব না স্যার দক্ষ আর অদক্ষ স্যার আমি এটা এই পাক নেব না নো নো আমার জীবনে এক পাক আসেনি স্যার 20 টাকা দিয়ে তারপরে যাও